আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু রুমাইসাস কুকিং। আজকে শেয়ার করব ভিন্নধর্মী একটি রেসিপি, বেঁচে যাওয়া ভাত দিয়ে ডিমের প্যানকেক। এটা খেতে খুবই টেস্টি, সাথে অনেক হেলদিও হয়। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। চাইলে সকালে বাচ্চাদের টিফিনও ঝটপট বানিয়ে দিতে পারবেন। ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। চলুন দেখে নিই কীভাবে তৈরি করা যায়। প্রথমে আমি নর্মাল তাপমাত্রায় একটা ডিম নিচ্ছি, তার মধ্যে দিয়ে নিচ্ছি স্বাদ মতো একটুখানি লবণ, ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। এখন নিচ্ছি হাফ কাপ পরিমাণ ভাত, আর ভাতটা কিন্তু অবশ্যই লাগবে, যেহেতু ভাতের প্যানকেক ভাতটা কিন্তু অবশ্যই দিয়ে নিতে হবে। আর এখানে নিচ্ছি পেঁয়াজের পাতা কুচি, আর নিচ্ছি একটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি হাফ কাপ পরিমাণ গাজরের কুচি, আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো দুটো কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি আটা। আর কিছু দিতে হবে না, বাস এই কটা উপকরণে এই মজার প্যানকেকটি বানিয়ে ফেলা যাবে। সব কিছুকে একত্রে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে দুটো ডিম ব্যবহার করতে পারবেন, বা চাইলে পরিমাণে একটু বেশি করেও করতে পারবেন। আমি আজকে একটা ডিম দিয়ে তৈরি করছি। আমার মেশানো হয়ে গিয়েছে, চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর জালটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে নিয়ে একটা ব্রাশের সাহায্যে ছড়িয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা করার জন্য খুব বেশি তেলের প্রয়োজন হয় না, একটুখানি দিয়ে আমি এভাবে গোল করে একটু মোটা করে দিচ্ছি। আপনাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে। জালটা কিন্তু একেবারে লোতে রাখা আছে, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। নিচের পিসটা যখন খুব ভালো মতো হয়ে যাবে, ঠিক সে পর্যায়ে এটাকে উল্টিয়ে দিতে হবে। আর দুটো পিসটাই কিন্তু অবশ্যই ঢাকনা দিয়ে এটাকে ভেজে নিতে হবে। চাইলে আপনারা পছন্দ মতো সাইজটা একটু বড় বা ছোট করে নিতে পারবেন। আমার এটা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আর এটা রান্না করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। একই প্রসেসে আমি সেম প্যানে আরও 3টা ভেজে নেব। আমি যে পরিমাণ নিয়েছি তাতে আমার 4টা প্যানকেক হয়েছে। আপনারা চাইলে কিন্তু একটু বেশি করে বানিয়ে নিতে পারবেন। দেখা যায় সকালবেলা বাচ্চারা খেতে চায় না, তাদের যদি এইভাবে তৈরি করে দেন তাহলে তারা অনায়াসে খেয়ে যাবে, কারণ এটা খেতে খুবই টেস্টি হয়। আশা করছি একবার হলেও ঘরে ট্রাই করবেন। মাত্র 5 মিনিটে সকালবেলা আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন। এখানে নানা রকম সবজি ব্যবহার করতে পারবেন, আমি শুধুমাত্র গাজর আর পেঁয়াজের পাতাটা ব্যবহার করেছি। আবারও ঢাকনাটা দিয়ে নিলাম। অবশ্যই কিন্তু প্রতিবার ভাজার সময় ঢাকনাটা দিয়ে নিতে হবে, এতে করে ভেতর থেকে গাজরটা সফট হয়ে যাবে আর খুব সুন্দর মতো দেখবেন একটু ফুলেও উঠবে। সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, যাতে ওর নিচের পিসটা খুব ভালো মতো হয়ে যেতে পারে। আবারও ঢাকনাটা দিয়ে নিলাম। উল্টিয়ে পাল্টিয়ে এটাকে আমি একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, এতে করে আমি নতুন কোনো রেসিপি ছাড়ার সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আমার এগুলো ভেজে নেওয়া শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি আশা করছি আমার রেসিপিটি ফলো করে ঘরে একবার হলেও ট্রাই করবেন। ছোট থেকে বড় সবাই খেতে অনেক পছন্দ করবে। আর এই প্যানকেকগুলো খেতে ভীষণ মজার হয়েছে, আর সাথে কিন্তু এটা অনেক স্বাস্থ্যকর। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।